হাই বন্ধুরা, ইজি কুকে আজকের পর্বে আপনাদের জন্য থাকছে মাশরুম মশলা। মাশরুম মশলা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ভাপিয়ে রাখা মাশরুম, নিয়েছি নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুর টুকরো, নিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটোর টুকরো, ধনে পাতা কুচি, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে একটা স্পেশাল মশলা নিয়েছি, গরম মশলা বাটার সঙ্গে আমি এখানে 2 চা চামচ লেবু রস মিশিয়ে নিয়েছি, তাহলে মাশরুম থেকে গন্ধটা অনেকটা কেটে যাবে। নিয়েছি নুন হলুদ পরিমাণ মতো, আর নিয়েছি জিরে গুঁড়ো, আর থাকছে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা নেড়ে চেড়ে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব টমেটোর টুকরো। ভালোভাবে মিশিয়ে আমি নুন হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। এখন আমি সামান্য জল দিয়ে গুঁড়ো মশলা ব্যবহার করব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি ভেজে রাখা আলুর টুকরো আর মাশরুম দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটাতে টেস্টটা অনেকটা বাড়বে। ঢাকা দিয়ে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। এখন আমি দিয়ে দেব 2টো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব বেটে রাখা গরম মশলাটা। আমি আবার আরেকবার ধনে পাতা কুচি দিয়ে দেব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, এটাতে টেস্টটা আরও অনেকটা বেড়ে যাবে। আপনারাও বাড়িতে এভাবে মাশরুম ট্রাই করুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।